फ्रेंड्स আমার সামনে রয়েছে রানা ভাই শপের প্রোপাইটর। এর আগে কিন্তু আমি চ্যানেলে চোখ রাখবেন, এই প্রত্যেক দিন একটা করে ভিডিও থাকে। এর আগে বড় কিছু প্রোডাক্ট দেখানো হয়েছে, এখন দেখাবো মিডিয়াম সাইজের ভালো কিছু কোয়ালিটি। রানা ভাই আমাদের সেই প্রোডাক্টের সম্বন্ধে আইডিয়া দিবে এবং কিছু বলবে প্রোডাক্টগুলো। আমরা ছোট কিছু বড় কিছু ট্রিটমেন্ট দেখাচ্ছি চুলের জন্য, এখন কিছু ট্রিটমেন্ট দেখাবো যারা ঘরোয়া পার্সোনাল ইউজের জন্য বড় প্রোডাক্ট তারা কিনতে পারে নাই তা বা কিনা সামর্থ্য নাই, স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য আমরা কিছু ছোট আইটেম যারা স্টুডেন্ট আছেন অনেক টাকা দিয়ে বা 600-500 বড় আইটেমগুলো কিনতে পারেন না, তাই তাদের জন্য আমরা সুন্দর একটা ছোট আইটেম নিয়ে আসতেছি কম প্রাইসের ভিতরে। এই যে ছোটো পুডিং কন্ডিশনার, এটা আমরা পাবেন আমাদের 220 টাকা, আমাদের প্রাইস হলো 220 টাকা। এই যে বিশেষ করে স্টুডেন্টরা ঘরোয়া কাস্টমার তারা কিনতে পারবে। এটা হলো আপনার 300 টাকা স্পা, এই যে ছোটো স্পাটা 300 টাকা, ছোটো সুন্দর প্রোডাক্ট 300 টাকায় পেয়ে যাচ্ছেন এবং আমাদের ড্রিম কেয়ার পার্লার গ্যালারিতে। আরও বড় সুখবর আছে, যেহেতু আমরা এই যে পার্লারের জন্য যারা ছোটো স্পা চান তাদের জন্য যারা পার্লার নিয়ে সেল করবেন, যারা আবার পার্লারে যে ট্রেনিংগুলো করেন সংস্থার থেকে সরকারিভাবে যে ট্রেনিংগুলো পান, ছোটো ছোটো আইটেমগুলো নিয়ে একটা প্যাকেজ তৈরি করেন, সেটাও আমরা আপনাদেরকে দিতে পারবো। পার্লারে একটু যে যেমন লেখা এবং ছোটো আইটেম কিছু আমরা দেখাবো যারা স্টুডেন্ট আছে তাদের জন্য। এই যে এটা হলো আপনার 300 টাকা, এটা হলো আপনার 200 টাকা, এটা হলো 280 টাকা, সব হোলসেল প্রাইস। এটা হলো 300 সব হোলসেল প্রাইস। এটা হলো 280 লরিয়ালের। কোয়ান্টিটি ফ্রেন্ডস আপনারা যদি বেশি নেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনারা আরও কিছু কম বেশ করা যাবে। আপনারা যে কোয়ান্টিটি বেশি হলে দেখা যাচ্ছে যে আপনারা পার্লারের জন্য নিতেছেন 12টা করে 1 ডজন করে, সেক্ষেত্রে হয়তো আলোচনা সাপেক্ষে প্রাইসটা কিছু কমবে। আর অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে নাম বলতে হবে যে ফালাক এঞ্জেল দেখে আসছি, তাহলে আমরা যে প্রাইসটা এখন বলা হচ্ছে সেটাই পাবেন, নয়তো বা আপনারা কিন্তু প্রাইসটা বেশি বলা হবে। আপনাদের খুচরা কাস্টমার হিসেবে আপনাদের প্রাইসটা বেশি পাবেন। আপনারা প্র্যাকটিক্যালে বাস্তবে ট্রাই করে দেখতে পারেন যে আমাদের চ্যানেলের নাম না বলে এসে না বললে কিন্তু প্রাইসটা বেশি আসবে। তারপরে আমরা প্রোডাক্টগুলো একটু সম্বন্ধে দেখতেছি, যেহেতু খুব সুন্দর সুন্দর কালেকশন। 350, এটা হলো 350 টাকা, এটা হলো 220 টাকা। এগুলো ছোটো স্টুডেন্টের জন্য অনেক ভালো জিনিস এবং ভালো প্রোডাক্ট। আর সবচেয়ে বড় প্রক্রিয়া কোনো ক্ষতি নেই, সম্পূর্ণভাবে হার্বালের জিনিস। আর আরও ভালো সুখবর আছে, যারা পার্লার দিতে চায়, যারা ট্রেনিং সেন্টারে পার্লার নিতে চায়, অনেকগুলো আইটেম যেমন 25-26টা আইটেম দিয়ে একটা প্যাকেজ করে 4000, 3000, 5000, ওটা আমরা সরকারি সংস্থা যারা করে আমরা তাদের জন্য এই সুযোগটা রেখেছি। এবং যারা সরকারি সংস্থার জন্য পার্লারের জন্য যেগুলো করবে গিফট, ওইটা আমরা একদম সীমিত প্রফিটে আমরা দিয়ে দেবো। যদি সংস্থার লোক আমাদের প্রতিষ্ঠানে আসতে চান তাহলে আমাদের অ্যাড্রেসটা জেনে নেবেন এবং ফালাক এঞ্জেল এসে বলবেন, আমরা আপনাদের জন্য একদম ডিসকাউন্টের মধ্যে দিয়ে দেবো। যেহেতু তাদেরকে সরকারিভাবে দিচ্ছে, আমরা তাদের জন্য কিছু হেল্প করবো। তো ফ্রেন্ডস আজকে আমি একটু সবটা পুরোটা দেখে দিই, ভিডিওটা এখানে শেষ করে দিব, আর বড় করতেছি না। কী পাচ্ছেন নাই এমন কোনো প্রোডাক্ট নাই তাদের কাছে। আর তাদের গুডাউনে কিন্তু আমরা নিয়ে গেছি ইম্পোর্ট করা, যেখানে রয়েছে পার্লারের ফার্নিচারও রয়েছে, এভরিথিং প্রত্যেকটা প্রোডাক্ট এই সব থেকে পেয়ে যাচ্ছেন সব কিছু। নাইস অসাম কালেকশন। হোলসেল পাইকারি প্রোডাক্টগুলো পাচ্ছেন সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নিজের হাতে পেয়ে যাবেন। এমনকি মেশিন, আপনাদের চুলের মেশিন, যে কোনো মেশিন, ছেলেদের, জেন্টস, লেডিস, যে কোনো মেশিন আপনারা এই শপে পাবেন। তো ফ্রেন্ডস আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। তো আমি শেষে কার্ডটা শো করে দিচ্ছি, ভিজিটিং কার্ড। আপনারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে ড্রিম ফেয়ার 1 পার্লার গ্যালারি ফোন নাম্বার রয়েছে এখানে, বাংলা লিঙ্ক নাম্বারটা। এই বাংলা লিঙ্ক নাম্বারটা আপনারা ইমো রয়েছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে ঘরে বসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। যে কোনো প্রোডাক্ট হোক স্ক্রিনশট নেবেন বা ইমোতে কল দিতে পারেন। তার পাশাপাশি আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বার নেটওয়ার্কে মাঝে মাঝে সমস্যা হয় বা ভাই বিজি থাকলে সেটাতে মাঝে মাঝে না পালে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর শপে আসলে তো রানা ভাইকেই পাবেন সরাসরি। তো ফ্রেন্ডস আমি ভিডিওটা এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।